আসসালামু আলাইকুম। টেকনিক্যাল লিমন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, বেশ কয়েকটি এয়ারড্রপ আপডেট প্লাস পেমেন্ট প্রুফ শেয়ার করবো। কোথায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত যে এয়ারড্রপ সেটা হচ্ছে OrioSwap এয়ারড্রপ। এখান থেকে $20 সমপরিমাণ OSF টোকেন আর্নিং করতে পারবেন। খুবই সিম্পল টাস্ক। গ্রুপ চ্যানেল, টুইটার এবং ইউটিউব পেজ চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। টাস্কগুলো আমি আপনাদের এক নজর দেখিয়ে দিই। স্টার্ট বাটনে ক্লিক করবেন, দেন এখানে যে ম্যান্ডেটরি টাস্কগুলো আছে, কোনো অপশনাল টাস্ক নাই। টাস্কগুলো কমপ্লিট করে আপনার ডিটেলসগুলো সাবমিট করবেন। টুইটারের প্রোফাইল লিঙ্ক, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকলে ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং সবশেষে BEP20 বা বাইন্যান্স স্মার্ট চেইন অ্যাড্রেসটা সাবমিট করলে এই এয়ারড্রপে আপনার জয়েন করা হয়ে যাবে। পরবর্তী আপডেট আমরা আমাদের টেকনিক্যাল লিমন টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। তো টোকিও ক্রাপ্টোর যে অ্যানাউন্সমেন্টটা হয়েছে, তো এই অ্যানাউন্সমেন্ট হচ্ছে এই অ্যানাউন্সমেন্ট আর এসএফপির যে অ্যানাউন্সমেন্ট ছিল, দুইটা অ্যানাউন্সমেন্টে আসলে খুব সেম ছিল, সম্পূর্ণ সেম একটা অ্যানাউন্সমেন্ট ছিল। এখানে হচ্ছে যারা, আমি এক কথায় বলে দিই, এখানে দুই ধরনের অফার আছে। একটা হচ্ছে হোল্ডিংয়ের জন্য অফার, আর একটা হচ্ছে মেবি একটা দেখছিলাম হোল্ডিংয়ের জন্য অফার এখানে। তবে সেটা আছে টোকিও টোকেন সম্পর্কে বিস্তারিত। তো টিকিও টোকেন সেল ডিটেলস, তাদের এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। এখানে পাবলিক সেল প্রাইস দেখুন 0.10 USD, যেটা এসএফপিরও 0.10 USD ছিল। টোটাল টোকেন সাপ্লাই এখানে যত এসএফপিরও টোটাল টোকেন সাপ্লাই এটা ছিল। এবং এটা আর একটা অফার আছে যেটা হচ্ছে বাইন্যান্স। আপনি যদি বাইন্যান্সে বিএনবি হোল্ড করে রাখেন, এখানে দেখুন এটা আছে এই যে এই সময়ের মধ্যে মেবি 31 তারিখে 7 তারিখের মধ্যে। তো এখানে হোল্ডিং অফার আছে, যেটা হচ্ছে ধরেন 31 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত হোল্ড করে রাখলে তার বিনিময়ে বিএনবি যদি আপনি হোল্ড করে রাখেন, তার বিনিময়ে আপনাকে কিছু টোকেন দেবে। মেইন হচ্ছে সম্পূর্ণ এসএফপি যেরকম অফার দিয়েছিল বা এসএফপি সম্পর্কে যা কিছু বলেছিলাম সেম সেরকম একটা জিনিস। তো আপনি চাইলে বাইন্যান্সে বিএনবি হোল্ড করে রাখতে পারেন। এখানে 7 দিন যদি আপনি হোল্ড করে রাখেন, তো 7 দিন হোল্ড করে রাখলে আপনাকে এখান থেকে তারা কিছু টিকে ও টোকেন দেবে। তো এটার প্রাইসও মেবি এসএফপির মতোই হতে পারে। তো যারা চান টিকেও টোকেনটা সর্বপ্রথম বাইন্যান্সে যখন লিস্টেড হবে, চাইলে $1 সমপরিমাণে কিনে রাখতে পারেন, হয়তো পরবর্তীতে এটা ভালো একটা প্রফিট দিতে পারে। রকেট এয়ারড্রপ এখান থেকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, 30টা আরকেটি টোকেন আর্নিং করতে পারবেন, যার ভ্যালু হচ্ছে $2। অলরেডি এটা প্যাংশপে লিস্টেড রয়েছে। খুবই সিম্পল কিছু টাস্ক রয়েছে, যেহেতু আমি অলরেডি কমপ্লিট করে দেখছি, এখানে দেখানো যাচ্ছে না। এখানে গ্রুপ চ্যানেল এবং টুইটার ফলো করে সবশেষে BEP20 ওয়ালেট অ্যাড্রেস দিলে এই এয়ারড্রপে জয়েন করা হয়ে যাবে। নেভা ডেফি একটা এয়ারড্রপ আপনার সাথে শেয়ার করেছি, 0.5 নেভা, যার ভ্যালু হচ্ছে $25 সমপরিমাণ টোকেন আর্নিং করতে পারবেন। এটা অলরেডি কয়েকটা জায়গায় লিস্টেড রয়েছে। খুবই সিম্পল, এখানেও কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। এখানে আমি টাস্কগুলো দেখিয়ে দিয়ে অ্যাড্রপ রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে এই টাস্কগুলো করতে হবে। বাকিগুলো এখানে কয়েকটা অপশনাল টাস্ক রয়েছে। 3টা টাস্ক হচ্ছে ম্যান্ডেটরি, টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জয়েন, টুইটারে ফলো করতে হবে, ইউটিউব চ্যানেল এবং প্রমোটার যেগুলো আছে ওগুলো হচ্ছে অপশনাল টাস্ক, চাইলে করে নিতে পারেন। আর এখানে আপনার সমস্ত ডিটেলসগুলো জাস্ট সাবমিট করে দেবেন। পরবর্তী আপডেট আমরা আমাদের টেকনিক্যাল লিমন টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানিয়ে দেবো। 10 ডিএফএন টোকেন, মেবি হ্যাঁ ডিএফএন টোকেন, এটার একটা অ্যাড্রপ শেয়ার করেছিলাম রা টোকেন। তো এখান থেকে আমি 365টা ডিএফএন টোকেন রিসিভ করেছি। আপনারা আপনাদের ব্যালেন্সটা চেক করে দেখতে পারেন। হয়তো এসএফ মানে এসএফএম টোকেন যেটা আছে ওইটারও পেমেন্টও অনেকেই দেখছি পেয়ে গেছেন, গ্রুপে দেখলাম। তো আপনারা ওইটাও চেক করে পারতেন, হয়তো বা আপনার পেমেন্টটা রিসিভ করেছেন। লা টোকেনের অ্যাড্রপগুলো আসলে 100% রিয়েল হয়ে থাকে এবং এটা কিছুদিনের মধ্যেই কিন্তু পেমেন্টটা করে দেয়। তো লা টোকেনের অ্যাড্রপগুলোতে বেশি জয়েন করার চেষ্টা করবেন। তো OrioSwap এবং রকেটের 2টা অ্যাড্রপের ভিডিও আছে, চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। প্রত্যেকটা অ্যাড্রপের আমরা আলাদা করে ভিডিও মেক করি, ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়। সেটিফে একটা অ্যাড্রপ শেয়ার করেছিলাম, কোনো ধরনের রেফার বোনাস ছিল না, জাস্ট বুটে জয়েন করলে আপনি 100টা SFUN পেতেন, যার ভ্যালু $10। কিন্তু সেই টোকেন এখন 100টা টোকেনের ভ্যালু এখন $70 প্লাস আছে, 70 থেকে $75। আর এর আগে আরও অনেক প্রাইস ছিল, মানে এক একটা টোকেন $2 সমপরিমাণ ছিল, 100 টোকেনের দাম $200 ছিল। তো এখন টোকেনের দামটা অনেক কমে গেছে, 100 টোকেনের দাম $70-80 মতো আছে। তো যারা এখান থেকে রিসিভ করেছেন, আপনার চাইলে 2টা এক্সচেঞ্জের লিঙ্ক দিয়ে দিয়েছি, জুলসপ বা প্যাংসপ, 2টা জায়গায় আপনি এটা সোয়াপ করে নিতে পারেন BUSD-র মাধ্যমে। যারা সোয়াপ করেন তাদেরকে একটু বলি, তারা BUSD-র মাধ্যমে সোয়াপ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ফিটা খুব কম কাটবে। যেমন আপনি উইথড্র করতে গেলেও কিন্তু আপনাদের ফিটা অনেক কম কাটবে। তো এখানে এক্সচেঞ্জের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি এখান থেকে চাইলে এটা সোয়াপ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে হোল্ডও করতে পারেন, $2 হতেও পারে আবার পুনরায়। কারণ এটা আরও একটা অ্যাড্রপ আপনার সাথে শেয়ার করা আছে, সেটার পেমেন্ট প্রুফ এখনও দেয় নাই। এর পরে একটা অ্যাড্রপ শেয়ার করেছিলাম, ওইটার পেমেন্ট প্রুফ পাইলেও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। পরবর্তী যে অ্যাড্রপটা ম্যাজিক ব্যালেন্সের অ্যাড্রপ, এখান থেকে $200 সমপরিমাণ টোকেন আপনি এয়ারড্রপের ব্যালেন্স যেটা আছে এটা রিসিভ করবেন। যখন রিসিভ করবেন তখন আপডেট দিয়ে দেবো, কিন্তু আপনি ইনস্ট্যান্টলিও 0.05 MGB রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে সাথে সাথে রিসিভ করবেন, দুইটার কাজই আলাদা। একটা হচ্ছে টেলিগ্রাম বুটের কাজ, আর একটা হচ্ছে আপনার এখানে একটা লিঙ্ক দিবে, তারা বুটের ভিতরে লিঙ্ক দেয়। আপনি যখন বুটে জয়েন করবেন, এখানে দেখুন সবগুলো টাস্ক কমপ্লিট করা হয়ে যাবে আপনার।
সবগুলো টাস্ক কমপ্লিট করার পর এখানে দেখুন তারা বলতেছে তাদের ওয়েবসাইটে যেতে, ওয়েবসাইটে যেয়ে আপনি এয়ারড্রপটা ক্লেম করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এখানে দিয়ে দিচ্ছি দেখুন। এখানে দেখুন এই যে আমি এটা রিসিভ করেছিলাম, দেন এখানে দেখুন এটা বুট আর এটা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক। তো তাদের ওয়েবসাইটের এই লিঙ্কটা নিয়ে আপনি সরাসরি ট্রাস্ট ওয়ালেটে যাবেন, ট্রাস্ট ওয়ালেটে যেয়ে ক্লেম এয়ারড্রপে ক্লিক করলে ইনস্ট্যান্ট 0.05 MGB টোকেন এখান থেকে আর্নিং করতে পারবেন। ওটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। আপনার যদি ড্যাপস ব্রাউজারে যান, দেন ম্যাজিক এখানে আসবেন, এখানে আসার পর ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করার সময় অবশ্যই বাইন্যান্স স্মার্ট চেইনটা সিলেক্ট করবেন। ইথেরিয়ামও হবে, তবে বাইন্যান্স স্মার্ট চেইন সিলেক্ট করলে ফিটা অনেক কম কাটবে। দেন এই যে এয়ারড্রপের যে আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি অলরেডি ক্লাইম করে নিয়েছি। আপনি যদি ক্লাইম করেন তো সাথে সাথে এখান থেকে 0.5 MGB টোকেন পেয়ে যাবেন। এটা অলরেডি লিস্টেড, কিন্তু এটার ভ্যালু অনেক কম। পরবর্তীতে এটার ভ্যালু অনেক হতে পারে, যেহেতু তারা বলতেছে $200 সমপরিমাণ হয়তোবা ভ্যালু হবে, তখন আমরা এটা সেল দেবো। এটা সবাই এটা হোল্ড করে রাখুন। টিএনসি আইটি গ্রুপের যে আলাদ্দিন মেবি সাইটটার নাম, এটা শেয়ার করেছিলাম অনেক আগে, অনেকেই জয়েন করেছিলেন। তো অবশ্যই এটাতে কেওয়াইসি কমপ্লিট করে রাখবেন। আমার কেওয়াইসিটা ভেরিফাইড হয়ে গেছে। তো আমার কেওয়াইসিটা ভেরিফাইড হয়েছে। আমি কেওয়াইসির কিছু পিক আপনাদের দেখিয়ে দিই যে আমি যে ধরনের পিকগুলো আপলোড করেছিলাম। তো আমি মেবি এর আগে একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে কীভাবে এখানে কেওয়াইসি করবেন বা পিকগুলো কীরকম হবে, সে পিক কী ধরনের সেগুলো দেখিয়ে দিই। আসলে নেট খুব স্লো, তো আমি এটা অলরেডি লগ ইন করে নেব, যেহেতু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো লগইন এর অপশন, এখানে লগইন। তো এটা লগ ইন করে আপনাদের দেখিয়ে দিই যে আসলে এখান থেকে কীভাবে কেওয়াইসিটা আমি কমপ্লিট করলাম বা কী ধরনের পিক আপলোড দিয়েছি সেটা দেখিয়ে দিই, যে ধরনের পিকটা আপলোড দিয়েছি। তো এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। তো ওয়েবসাইটে নিয়ে যাবে, দেন উপরে 3 ডট মেনুতে ক্লিক করব। 3 ডট মেনুতে ক্লিক করার পর আমার ইমেলের উপর ক্লিক করার পর ভেরিফিকেশান দেখুন টিক মার্ক রয়েছে। তো ভেরিফিকেশানে যদি আমি ক্লিক করি, ভেরিফিকেশানে ক্লিক করলে এখানে দেখুন আমার যেগুলো ভেরিফাইড, এসএমএর ভেরিফিকেশান ভেরিফাইড হয়েছে, আলাউদ্দিন ওয়ালেট ভেরিফিকেশান, কেওয়াইসি ভেরিফিকেশান, সবগুলো ভেরিফিকেশান আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গুগল অথেন্টিকেটরও অ্যাড করা আছে। তো এখানে যদি আমি কেওয়াইসি ভেরিফিকেশান যেটা আছে, এখানে দেখুন কেওয়াইসি ভেরিফিকেশানে যদি আমি ক্লিক করি, তো আমি কী কী ছবি আপলোড করেছি এখানে সেই ছবিগুলো আপনাদের দেখিয়ে দিই। 3টা ছবি মেবি আপলোড করা লাগে সম্ভবত। তো আপনারা যারা আপলোড করেছেন মেবি 2টা ছবি আপলোড করা লাগে, হ্যাঁ 2টা ছবি আপলোড করা লাগে। তো প্রথমে হচ্ছে এনআইডি কার্ডের শুধু ফার্স্ট পেজ, দেখুন এনআইডি কার্ডের ফার্স্ট পেজ, অন্য কোনো পেজ না, জাস্ট এনআইডি কার্ডের ফার্স্ট পেজ আপলোড করেছি। এবং পরবর্তী যে পিকচার আছে এনআইডি কার্ড হাতে নিয়ে কিছু লেখা এখানে লিখতে হয়। যে লেখাগুলো লিখতে হবে এখানে কিন্তু লেখা আছে, দেখুন রিকোয়েস্ট কেওয়াইসি ভেরিফিকেশন আলাদ্দিন এক্সচেঞ্জ, দেন আপনার আইডি, তারপরে এখানে কোন ডেট সেই ডেটটা লিখতে হবে, মানে আপনি ইমেলটা দিবেন, প্রথমে আপনার ইমেল দিবেন, দেন রিকোয়েস্ট কেওয়াইসি ভেরিফিকেশন অন আলাদ্দিন এক্সচেঞ্জ, এখানে যে লেখাটুকু আছে এটা দিবেন, কোন তারিখে আপলোড করছেন ওইটা দিয়ে জাস্ট আপনার এনআইডি হাতে নিয়ে এখানে একটা ছবি দেবেন। যে কোনো আমি এনআইডি হাতে নিয়ে জাস্ট একটা ছবি দিয়েছি। আমার এটা কিন্তু আইডেন্টিফিকেশন কনফার্ম হয়ে গেছে, মানে এটা ভেরিফিকেশন কনফার্ম হয়ে গেছে। অবশ্যই ভেরিফিকেশনটা করে রাখুন, হয়তো পরবর্তীতে উইথড্র করতে গেলে আপনার ভেরিফিকেশনটা প্রয়োজন হবে। ক্রস এয়ারড্রপ, রিয়েলি সরি ফর দ্যাট, এই এয়ারড্রপটা আসলে স্ক্যাম একটা প্রজেক্ট, এটা কেউ জয়েন করেন না। তো পরবর্তী যেটা আছে আর্গনে একটা গিভওয়ে দিচ্ছে। তো এই গিভওয়েটা হচ্ছে তাদের টেলিগ্রামের গ্রুপে জয়েন করতে হবে, এবং এটা টাক্স এমএক্সির পক্ষ থেকে মেবি তারা একটা গিভওয়ে দিচ্ছে। তো কীভাবে পার্টিসিপেট করবেন, এখানে দেখুন এখানে লিঙ্কগুলো আছে, সরাসরি এখান থেকে যে টাস্কগুলো কমপ্লিট করতে বলে নেম, ইমেল, প্রথমে নেম, ইমেল, টুইটার ইউজার নেম, টেলিগ্রাম ইউজার নেম, এবং সবশেষে BEP20 ওয়ালেট অ্যাড্রেস দিয়ে সাবমিট করলে হয়ে যাবে। তো তাদের টুইটারের লিঙ্ক এখানে দেওয়া আছে, টেলিগ্রামের লিঙ্ক এখানে দেওয়া নাই। তো টেলিগ্রামের লিঙ্কটা আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, এখানে দেখুন, এখান থেকে আপনি টেলিগ্রামে জয়েন করে নেবেন। সবশেষে যে অ্যাড্রপ সেটা আছে ফ্রিজের পক্ষ থেকে $200 সমপরিমাণ ফ্রিজ টোকেন আর্নিং করতে পারবেন। খুবই সিম্পল কিছু টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। তাদের এখানে কয়েন গিগোতে লিস্টেড অলরেডি, টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রইল। এখানে তাদের যে glam.io যে ফর্মটা রয়েছে, ফর্মটা ফিল আপ করতে হবে। এটা নিয়ে ভিডিও আছে, A to Z ভিডিও দেখলে বুঝে যাবেন। তারপর টাস্কগুলো দেখে দিই, 5 দিন সময় আছে, অবশ্যই এখানে জয়েন করবেন, যেহেতু ভালো একটা প্রফিট আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। এখানে সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে, আর আমি সবগুলো টাস্কই লাইভে কমপ্লিট করেছি আমার ওই চ্যানেলে ভিডিওটা। তো ভিডিওটা একটু পরে এখানে পেয়ে যাবেন। তো যে কোনো অ্যাড্রপ আপনার বুঝতে অসুবিধা হলে আপনি ওই ফুল ডিটেলসের ভিডিওটা দেখতে পারেন। আর সব ধরনের অ্যাড্রপের আপডেট প্লাস পেমেন্ট প্রুফ পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই, আপনার সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।